গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল আবার চলে আসলাম আপনাদের সামনে নতুন আর একটি ব্লগ নিয়ে। ছেলে স্কুলে যাবে, এই কারণে আমি এখন ব্রেকফাস্ট তৈরি করছি। আলু ভাজা করা হয়ে গিয়েছে আর তার সাথে করছি হচ্ছে লুচি। আর এই যে ছেলের স্কুলের গাড়ি চলে এসেছে। ছেলে এখন উঠছে, উঠে এখনই রওনা দিবে। আর আজকে একটু বেশ ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে, কালকে রাত থেকেই বৃষ্টি হচ্ছিল। তো ছেলে চলে গেল। আর এই যে দেখুন, কালো মেঘের পাশ দিয়ে একটু সূর্য দেবতাকে দেখা যাচ্ছে, মনে হচ্ছে একটু রোদ উঠবে হয়তো। গুড মর্নিং, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল আড্ডা উইথ রূপালী। তো আশা করি আপনারা সবাই খুব খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি এবং সুস্থ আছি। আর আজকে ওয়েদারটা যা ভালো না, কি বলবো, মানে প্রচন্ড ভালো ওয়েদার। মানে কালকে তো রাত্রিবেলা সেই ঝড় বৃষ্টি হয়েছে, আজকে সকালেও হচ্ছিল। ছেলে যখন স্কুলে গিয়েছিল, মানে স্কুলে যাচ্ছিল আর কি ছেলে, তখনও বৃষ্টি হচ্ছিল। তখন একটু অল্প পরিমাণে বৃষ্টিটা হচ্ছিল। আর এমনি তার আগে ভোরে আর কি ঝমঝম করে বৃষ্টি হচ্ছে। কালকে গোটা রাত বৃষ্টি হয়েছে। মানে এত সুন্দর ওয়েদারটা না, আজকে এখন বৃষ্টিটা নেই, অল্প অল্প হালকা হালকা রোদ উঠেছে। মানে এত ভালো লাগছে, ফ্যানও ছাড়তে হচ্ছে না। আর মানে কাজকর্ম করেও খুব আরাম লাগছে। তো মানে এই জন্য বেশ ভালো লাগছে। মনে হচ্ছে কি এরকমই ওয়েদারটা যদি থাকে তাহলে খুব ভালো হয়। তো ছেলে তো চলে গেল স্কুলে, অনেকক্ষণ আগেই গিয়েছে। ছেলে যাওয়ার পরে আমরা চা খেলাম। আজকে চাটা আগে খাওয়া হয়নি, তো পরে চাটা খেলাম। তারপরে সমস্ত কিছু ঘরদোর পরিষ্কার করলাম, গুছালাম, কাপড় কাচলাম, সব কিছু করে হাজব্যান্ডও স্কুলে চলে গেল। তো ব্রেকফাস্টটা নিয়ে বসলাম। তো ভাবলাম যে ব্রেকফাস্টটা করতে করতেই একটু গল্পটা সেরে নিই, ব্লগটা শুরু করে দিই। ব্লগ তো শুরু হয়ে গিয়েছে, একটু ক্যামেরার সামনে আসি, তা না হলে আবার কখন আসতে পারবো ঠিক বলতে পারছি না। তাহলে ব্রেকফাস্টটা করে নিই, কেননা অনেকটাই বেলা হয়ে গিয়েছে। ব্রেকফাস্টটা করে আবার রান্না বসাবো। এই যে ব্রেকফাস্ট করার পর আমি এখন রান্নাঘরে চলে এসেছি। আর আজকে তৈরি করব হচ্ছে এঁচোড়ের কোপ্তা। তো কোপ্তাগুলো তৈরি করাটা আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না, কি কারণে শেয়ার করতে পারলাম না সেটা পরে জানাচ্ছি। আর এই যে আমি কোপ্তাগুলো এখন ভেজে নিচ্ছি, লাল লাল করে এপিট ওপিট করে আমি ভেজে নিব সমস্ত কোপ্তাগুলো। তৈরি হয়ে গেছে, কাঁঠালের মানে ইঁচড়ের কোপ্তাগুলো তৈরি হয়ে গিয়েছে। আর আমি একটা মশলা তৈরি করেছি, এর মধ্যে আছে হচ্ছে মগজ, কাজু বাদাম বাটা, টমেটো বাটা, কাঁচা লঙ্কা, আদা, সমস্ত কিছু একসাথে পেস্ট করেছি। তারপরে এর মধ্যে মিশিয়েছি হচ্ছে জিরের গুঁড়ো, তারপরে কাশ্মীরি শুকনো লঙ্কার গুঁড়ো আর হচ্ছে হলুদ। এই সমস্ত কিছু মিশিয়ে মশলাটা একবারে রেডি করে নিয়েছি, তাহলে আর ঝামেলা হবে না। তো এটা আমার রেডি হয়ে গিয়েছে। আর একটু আলু সেদ্ধ আমি করে রেখেছি। আর এই যে তেলটা গরম হচ্ছে, এখন আমি এই তেলের মধ্যে দিব হচ্ছে একটু ঘি আর গোটা গরম মশলা, তেজপাতা ফোড়ন, এগুলো দিয়ে আমি রান্নাটা শুরু করব। তাহলে রান্নাটা শুরু করি। মশলাটা কষাচ্ছি, মশলাটা কষানো হয়ে গেলে এর মধ্যে আলু সিদ্ধটা দিয়ে দিব। আজকে রোদই উঠেনি, তখন একটু রোদেও ঢুকলো না, তারপরে আর রোদ নেই, এমন অন্ধকার হয়ে এসেছে। কিন্তু খিচুড়ি খাওয়া দিই, খিচুড়ি খেলে দারুণ লাগতো।
কিন্তু এটা করে ফেলেছি, কারণ এঁচোড়টা নিয়েছি অনেকদিন আগে, করাই হচ্ছে না, ফুটিয়ে ফুটিয়ে দিয়েছিল। আসলে কিন্তু আজকে ইঁচড়ের কোপ্তা করার কথা ছিল না, করে ভেবেছিলাম ইঁচড়েরই নিরামিষ করে ইঁচড়ের ডালনা করব আলু দিয়ে। কিন্তু হলো কি, ইঁচড়টা প্রেসারে সিদ্ধ করতে দিয়েছি, একটা মাত্র সিটি বেড়েছি, দেখি বেশ বেশি সিদ্ধ হয়েছে, ওটা মানে ডালনা করলে ভালো লাগতো না। ওই জন্য কী করি, তারপরে শেষে এটা করলাম, এই কোপ্তাটা। আর ভালোও লাগে খেতে, আর নিরামিষের দিন একটু কোপ্তা ঠোপ্তা হলে ভালোই লাগে। আর আজকে তো শনিবার নিরামিষ, ওই শনিবারে রেগুলার ওই একই পনির খাবো, তো ভাবলাম যে তাহলে আপনি এঁচড়ের কোপ্তাটা করি। একটু ঝামেলা, এটা করলে এটা দিয়েই খাওয়া হয়ে যায়, মানে খাওয়াও হয়ে যায় এটা দিয়ে, আর এটা রান্না করতে গেলে আর অন্য কিছু অত করা যায় না, কারণ এটার পেছনে অনেকগুলো ভাব থাকে। তো এই যে মশলাটা কষানো হয়ে গেছে, অনেকটাই কষে এসেছে, এখন আমি এর মধ্যে আলু সিদ্ধটা দিয়ে দিচ্ছি। আমি কিন্তু লবণ একটুকু দিইনি, মানে লবণটা আমি পরে দিব, গ্রেভিটা বুঝে কতটা গ্রেভি হয় তারপরে লবণটা দিব। এই যে মশলাটা কষিয়ে আমি এর মধ্যে গরম জল দিয়ে দিলাম। আরে যখন কষাচ্ছিলাম আমি মানে ক্যামেরাটা অন করতেই ভুলে গিয়েছি, ভাবছি ক্যামেরা অন করে আছি, এদিকে বক বক করে যাচ্ছি, আর দেখি ক্যামেরা অনই করা হয়নি। আজকে দুইবার এরকম হলো, কোপ্তাগুলো বানানোর সময় একবার, আবার এই এখন এরকম। মাথা ঠিক নেই আজকে, শুধু গন্ডগোল হয়ে যাচ্ছে। এই যে আমার ইঁচড়ের কোপ্তার ডালনা প্রায় রেডি, নামানোর আগে শেষে একটু ঘি গরম মশলা মিশিয়ে দিলাম। এইসব নিরামিষ রান্নায় ঘি দিলে ভালোই লাগে, কিন্তু সহ্য করাটা একটু মুশকিল হয়ে যায়, যারা সহ্য করতে পারে তারা দিবেন। এই যে আমার এঁচড়ের কোপ্তা রেডি। ক্যামেরাতে কালারটা ঠিক মতো আসছে না, কালারটা বেশ সুন্দর হয়েছে। ক্লিপগুলো তুলে নে, তাড়াতাড়ি কর। এই যে দেখুন আকাশে কিরকম ঘন কালো মেঘ দেখা দিয়েছে, মনে হচ্ছে আর একটু পরেই বৃষ্টি নামবে। এই কারণে তাড়াতাড়ি করে আমি আর ছেলে দৌড়ে আসছি কাপড় তোলার জন্য। দেখলেন তো চারিদিকে কিরকম কালো করে মেঘ আকাশে, মানে এখনই ঝমঝম করে বৃষ্টি মানে আসবে, এক দুই ফোঁটা পড়ছে। তাড়াতাড়ি করে আমি আর ছেলে মিলে কাপড়গুলো সব তুললাম, একটা কাপড়ও শুকায়নি, সমস্ত কাপড় ভেজা। তো ক্লিপগুলো ছেলে এখানেই রেখে গেছে, এগুলো তুলে নিয়ে যাই। আর প্রচণ্ড জোরে বৃষ্টি নামবে, মেঘ ডাকছে, শুনতে পাচ্ছেন? জোরে জোরে মেঘ ডাকছে। তো যাই, ঘরে যাই, নাহলে আবার বৃষ্টিতে ভিজতে হবে। আর এই যে এখানে দেখুন সমস্ত ভেজা কাপড়গুলো মেলে দিয়েছি, একটা কাপড়ও শুকায় নাই। গুড ইভিনিং বন্ধুরা, এই সন্ধ্যাবেলায় এখন আবার আসলাম আপনাদের সামনে। এখন আমি পায়েস তৈরি করছি, দুধ জাল হচ্ছে এদিকে, আর এদিকে আমি একটা চিনি দিয়ে ক্যারামেলটা তৈরি করে নিচ্ছি, কারণ গুড় না থাকা সত্ত্বেও গুড়ের কালারটা আনারই আজকে আমি চেষ্টা করতেছি পায়েসে। আর কিভাবে করি সেটা তাহলে আপনারা দেখতে থাকুন। তো বন্ধুরা এই দেখুন আমার পায়েস রেডি হয়ে গিয়েছে, এবং আমি পায়েস পরিবেশনও করে দিয়েছি, আর পায়েসে কিন্তু সুন্দর একটা খেজুরের গুড়ের কালারও এসেছে। এইভাবেই কেটে গেল আর একটা দিন, সকাল থেকে রাত পর্যন্ত কাজকর্ম আর রান্না বান্নার মধ্যে দিয়ে, স্পেশালি রান্নাঘরে বেশি সময়টা কেটে যায় আমাদের মতো মহিলাদের। তো যাই হোক, আর একটা কথা যে বললাম, মানে পায়েসটা আর কোপ্তাটা
দুটোই প্রচণ্ড ভালো হয়েছিল খেতে। এঁচোড়ের কোপ্তাটাও দারুণ হয়েছিল, মানে বলার বাইরে খুবই ভালো হয়েছিল, সবাই খুব ভালো খেয়েছে। এই কারণেই মানে যতই পরিশ্রম হোক যতই ইসে হোক, সবার যখন খেয়ে ভালো লাগে তখন মনে হয় যেন পরিশ্রমটা সার্থক। তো আর বেশি কথা বলবো না, বক বক করবো না, কারণ ব্লগটা বড় হয়ে গিয়েছে। এই কারণে অনুরোধ করছি, প্লিজ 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 সবাইকে অনুরোধ করছি, ব্লগটা অবশ্যই গোটাটা দেখার চেষ্টা করবেন। আর আজকে ব্লগটা এখানেই শেষ করছি, আর বেশি কথা বলছি না। আর ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন। আর আমার সাথে জুড়ে থাকবেন, আমার চ্যানেলের সাথে সবাই জুড়ে থাকবেন। যারা নেই তারা অতি শীঘ্রই আমার চ্যানেলের সাথে জুড়ে যান। তার জন্য অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে হবে আর পাশে থাকা বেল আইকনটা সাথে সাথে ক্লিক করে দিতে হবে, তাহলে আমার নতুন নতুন ভিডিওগুলো আপনাদের কাছে সরাসরি পৌঁছে যাবে। তাহলে আজকে এখানেই রাখছি, টাটা বাই বাই, গুড নাইট। প্রচণ্ড ঘুম পেয়েছে, আর থাকতে পারছি না।